রেডিওলজি অ্যান্ড ইমেজিং জেলার সদর হাসপাতাল নরসিংদী। রোগী দেখার সময় প্রতি রোগী সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা 30 মিনিট থেকে রাত 8টা পর্যন্ত। রোগী দেখার চেম্বার জয়া ডায়াগনস্টিক সেন্টার, গনি প্লাজা, দ্বিতীয় তলা, অগ্রণী ব্যাংকের পাশে, বৌয়াপুর মোড়, শহীদ সাত্তার সড়ক, স্টেশন রোড, নরসিংদী। এখানে নিয়মিতভাবে আরও রোগী দেখছেন মেডিসিন ও কিডনি রোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবাশিস সাহা। ডাক্তার দেবাশিস সাহা, ঢাকা বিসিএস এমডি নেফ্রোলজি, কনসালটেন্ট নেফ্রোলজি, জাতীয় কিডনি অ্যান্ড ইউরোলজি রোগী দেখার